সো হ্যালো গাইস, আজকে অ্যামাজন থেকে একটা নতুন আমার পার্সেল এসেছে। এটা আপনাদের সামনে আনবক্সিং করব। এটা হচ্ছে সেই পার্সেল। এটাই ছাড়ো। আমার সেই পার্সেল, এটা হচ্ছে ফিক্সেটিভ। এটা সাধারণত স্কেচ বা কোনো অ্যাক্রিলিক অয়েল পেন্টিং করার পর তার উপর স্প্রে করা হয় যাতে এটা খারাপ নয় ছবি। তো আমার দুটো স্কেচ আছে, সেটা করেছি, আপনাদের সেটাতে আমি স্প্রে করবো। তো গাইস, এই যে এখানে আমি ফিক্সেটিভটা স্প্রে করলাম মাত্র। এই যে আপনারা যে ছবি দুটো দেখতে পাচ্ছেন, এখানে ফিক্সেটিভটা আমি স্প্রে করলাম। করার পর যদি এখানে যেমন হাতটা যদি আমি একটু ঘষার পর এই যে স্কেচটা আমার হাতে লাগছে না। আগে যখন করছিলাম তখন এই পেন্সিল শেডগুলো হাতে লাগছিল। এটাই আর কি ফিক্সেটিভটা এই কারণে ইউজ করা হয়, যাতে কারো যদি হাত পড়েও ছবিটার মধ্যে যাতে ছবিটা নষ্ট হয়ে না যায়। তো আপনারা ইউজ করতে পারেন যদি আপনারা স্কেচ করেন। ভালো প্রোডাক্টটা, ফিক্সেটিভ নাম। আপনারা অ্যামাজন, ফ্লিপকার্ট যেখানে ইচ্ছা অর্ডার করতে পারেন। তো আজকের ব্লগটা এখানে শেষ করলাম।